হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ব্যাক টু মাই অ্যানাদার চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক গাইস, আপনারা নিজের নাম দিয়ে কীভাবে রিংটোন সেভ করবেন আজকে আপনার সেটা দেখাবো। মেসেজের ক্ষেত্রে বা কেউ যদি ফোন দেয় আপনার নিজের নাম ধরে ডাকবে, তো আজকে আমি সেটা কীভাবে করবেন সেটা দেখাবো। এটা করার জন্য ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যে সার্চ বক্সে সার্চ দিবেন আপনার নিজের নাম। তো আমার নাম হচ্ছে রিয়াজ, তো আমি এইখানে লেখার পর লাস্টে দিবেন FDMR। এইটা কিন্তু দিবেনি, এইটা না দিলে কিন্তু আপনার কাজ হবে না। তো এইটা লেখার পর রিয়াজ FDMR। তো আপনার নাম যদি সাকিব থাকে, তারপরে যে রনি থাকে, যে থাকুক, রনি FDMR বা সাকিব FDMR, যে মন চায় সে থাকুক, এইটা লাগে সার্চ দেবেন। পরে একটা আইবে, তো এইটা পাশে এটা ক্লিক করে দেবেন, লিঙ্কটা পাশে। তারপর আপনারা নিচের সাইডে চলে আসবেন। আসার পর আপনারা ডাউনলোড অপশন দেখতে পারতেছেন গাইস, এইটা পাশে একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ করে দিবেন। Mr. Riaz, please pick up the phone. Mr. Riaz. তো গাইস, অলরেডি কিন্তু আপনারা শুনছেন যে আমার নিজের নামের রিংটোনটা কিন্তু আমি অলরেডি বের করে ফেলেছি। আপনার নিজের নামের রিংটোনটাও যদি আপনি বাহির করতে চান তাহলে অলরেডি চাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর গুগলে দিয়ে সার্চ করেন।